সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি এই টাকার ভিতরে আর কোনো টাকা যাবো না কোনো হিডেন চার্জ নাই না কোনো হিডেন চার্জ নাই কোনো চার্জই নাই আপনি আমাকে টাকা দিবেন আমি আপনার ফ্রিজে আসা নিচ পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো মাশাআল্লাহ জি বাংলাদেশের মানে পটুয়াখালী আমাদের কুরিয়ারের মাধ্যমে যায় কুরিয়ারের যে পয়েন্টগুলো আছে সারা বাংলাদেশে আমার 260টা পয়েন্ট আছে এই 260টা পয়েন্টই আপনি আপনার এই ফ্রিজ পেয়ে যাবেন কপি বা এরকম প্রশ্নই আসে না 1 লক্ষ টাকা পুরস্কার দিব যদি কপি আপনি ভিডিও দেখতেছেন কোম্পানির লোক তো ভিডিও দেখতেছে তার কি বসে থাকবে আমি তাদের প্রোডাক্ট কপি করে বিক্রি করব একদম 218 লিটার মাত্র 28800 টাকা আমি মার্কেট চ্যালেঞ্জ দিলাম এই রেটে হোম ডেলিভারি সব আপনাকে প্রোডাক্ট দিতে পারবে না এই একটা ফ্রিজ যেটা হচ্ছে কারেন্ট চলে গেলে 3 দিন পর্যন্ত আপনাকে খাবার সতেজ রাখবে ডিপে যদি ডয়ার ভাঙে তাহলে ফ্রিজ ফেরত নিব একদম কোনো টোটালি টাকা ফেরত আপনার যদি ডয়ার ভাঙতে পারে ভাই আপনি এত গ্যারান্টি দিচ্ছেন আমার বিশ্বাস হচ্ছে না এমনি একটু দাঁড় করে আচ্ছা আমি একজনকে দাঁড় করে দেখাই দাঁড়াও তো দেখেন আমার একজন ভাই ওয়েট কত 65 কেজি 65 কেজি যদি ভাঙতে পারেন না যদি পাকা পর্যন্ত হয় নাই ভাঙতে পারেন হ্যাঁ তাহলে ফ্রিজ ফ্রি দিব আইসা আমার ডয়ার ভাঙবেন দাঁড়ায়া ফ্রিজ ফ্রি নিয়ে যাবেন আর না ভাঙতে পারলে টাকা দিয়ে নিয়ে যেতে হবে সব জায়গায় যখন সবকিছুর দাম বাড়তেছে সেই জায়গা থেকে আপনারা যদি কম দাম মানে কি 55% ডিসকাউন্ট আর এইচ এন্টারপ্রাইজে যখন আসবেন আপনারা ফ্রিজগুলো কিনতে পারবেন এত সামনে রমজানকে কেন্দ্র করে বিভিন্ন অফার দিয়েছে আরিফ ভাই বলতেছিল ভাই আপনার ভিডিও উপলক্ষে আমি যে রেটটা দিছি এর আগে যারা ভাইয়ের কাছ থেকে ভিডিও করে গেছে সেই রেটটাও নাকি দেয়নি আপনারা কম্পেয়ার করলে দেখতে পাবেন ইনশাআল্লাহ লাস্ট 1-2 মাসের মধ্যে যেই রেটটা সেই রেট থেকে কমাই দিয়েছে হ্যাঁ অবশ্যই আচ্ছা কোয়ালিটি তো কমে না কোয়ালিটি তো কমে না প্রোডাক্ট তো একই আছে এই যে প্রথমে আমি যে বললাম 55% ডিসকাউন্ট অ্যাকচুয়ালি 55% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট আছে আমাদের ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুইটা প্রোডাক্টই আমরা বিক্রি করে থাকি ব্র্যান্ড নিউ ক্ষেত্রে প্রত্যেকটা ফ্রিজে সাপোজ বিভিন্ন ধরনের আমার কাছে ফ্রিজ আছে প্রত্যেকটা ফ্রিজে আপনি 8 থেকে 10,000 15,000 টাকা ডিপেন্ড করবে কমবে মার্কেট থেকে আর যেগুলো স্টক লটের আছে সর্বোচ্চ 55% পর্যন্ত আপনি আমার কাছে ডিসকাউন্টে পেয়ে যাবেন আর আপনাদের আজকে আমি যে শোরুমটা দেখাবো আমার মনে হয় না এত বড় শোরুম ফ্রিজের আপনারা কোথাও দেখছেন আগে পরে যেই শোরুমে শুধু ফ্রিজ আর ফ্রিজ একটাবার দেখেন আপনারা পুরো শোরুম ভর্তি ফ্রিজ অন্য কোনো আইটেম পাবেন না এবং এত পরিমাণ ফ্রিজ আপনারা ইচ্ছা মতো দেখে বুঝে নিতে পারবেন আরিফ ভাই সর্বনিম্ন আপনার কাছে ফ্রিজের দাম কত আমার সর্বনিম্ন ফ্রিজের দাম আছে 19,800 টাকা যেটা স্টক লটের ক্ষেত্রে আপনি যদি আমার স্টক লটের ফ্রিজ দেখতে চান তাহলে আপনাকে এই সাইডে আসতে হবে একদম ওই দিক থেকে শুরু স্টক লট হ্যাঁ আপনি আপনাদের মনে হবে এখানেই শেষ এখানে কিন্তু শেষ না ভাই এই পাশটা দেখেন এই পাশেও একটা রুম আছে যে রুমে ভর্তি আমরা যাব ইনশাআল্লাহ এই দিক থেকে আগে দেখাই স্টক লটের আচ্ছা এটা হচ্ছে আমাদের মেগা ব্র্যান্ডের স্টক লট মিন্স হচ্ছে বিভিন্ন স্পট ডেন্ট থাকবে গোথা ঘষা লাগানো কিন্তু একদম ব্র্যান্ড নিউ ইনটেক এবং ওয়ারেন্টি থাকবে সেক্ষেত্রে আমি 19,800 টাকা দিচ্ছি 178 লিটারের একটা ফ্রিজ আপনি দেখেন হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল এখানে একটু হলুদ হয়ে গেছে এটাই হচ্ছে এটা রিজেক্ট মানে দেখা যাচ্ছে অনেকদিন স্টোর রুমে হ্যাঁ ডিসপ্লে থাকে ডিসপ্লে প্রোডাক্ট থাকে এছাড়া কি আমার কাছে হায়ার আছে এখানে স্ক্র্যাচ হালকা স্ক্র্যাচ হ্যাঁ গ্লাসটাতে স্ক্র্যাচ এছাড়া কোনো প্রবলেম নাই আপনি ফুল ইনটেক হায়ারের যাবতীয় কাগজপত্র থেকে শুরু করে পুরোটা ডিপ উপরে নরমাল নিচে ডিপ ডয়ার সিস্টেম এটা পাবেন 25,800 টাকা বড় ফ্রিজ 25,800 টাকা মাত্র 25,800 টাকা এবং 8 বছর কম্প্রেসর গ্যারান্টি 7 দিনের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট থাকবে 7 দিনের ভিতরে নেওয়ার পরে যদি আপনার প্রোডাক্ট নষ্ট হয়ে যায় আমি প্রোডাক্ট চেঞ্জ করে দিব অথবা আপনি যদি টাকা চান আমি টাকা ফেরত দিব এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি এই টাকার ভিতরে আর কোনো টাকা যাবো না কোনো হিডেন চার্জ নাই না কোনো হিডেন চার্জ নাই কোনো চার্জই নাই আপনি আমাকে টাকা দিবেন আমি আপনার ফ্রিজে আসা নিচ পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো মাশাআল্লাহ জি বাংলাদেশের মানে পটুয়াখালী আমাদের কুরিয়ারের মাধ্যমে যায় কুরিয়ারের যে পয়েন্টগুলো আছে সারা বাংলাদেশে আমার 260টা পয়েন্ট আছে এই 260টা পয়েন্টই আপনি আপনার ফ্রিজ পেয়ে যাবেন আপনার পাশে আমার হায়ারের ফ্রিজ আছে দেখেন গোল্ডেন কালার টেক্সচার কত সুন্দর টেক্সচার এটা মাত্র 25,800 টাকা ভাই কি বলতেছেন কত লিটার এটা হচ্ছে আপনার 215 লিটার 8 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি জি ওয়ারেন্টি সহ সবকিছুই পাবেন মাত্র 25,800 টাকায় পেয়ে যাবেন হ্যাঁ রমজানে সবাই দাম বাড়িয়ে দিয়েছে আমি দাম কমিয়ে দিয়েছি আসলে আমরা সবাই কিন্তু দাম বেশি শুনতে না অতিষ্ঠ হয়ে গেছি সেই জায়গায় একটু কম হলেও না মনে অনেক হ্যাঁ আপনার হচ্ছে এই বাজারে সবচেয়ে সাশ্রয়ী রেটে ওয়ারেন্টি সহ অথেন্টিক প্রোডাক্ট আমি আপনাকে দিতে পারবো আশা করি ভাই এগুলো তো মানে কপি বা এরকম প্রশ্নই আসে না 1 লক্ষ টাকা পুরস্কার দিব যদি কপি আপনি ভিডিও দেখতেছেন কোম্পানির লোক তো ভিডিও দেখতেছে তার কি বসে থাকবে আমি তাদের প্রোডাক্ট কপি করে বিক্রি করব একদম এখানে হচ্ছে গ্রি আছে গ্রির এসি নাম শুনছেন এবার গ্রি ফ্রিজ দেখবেন হ্যাঁ আপনার দেখেন বেশ চমৎকার ডিজাইন ভিতরের এবং অনেক বড় হ্যাঁ বেশ বড় দেখেন আমার এটা রিজেক্ট হচ্ছে নিচে ডয়ার আসে না আর কোনো কিছু না ফুল
ফুল জাস্ট খালি ডয়ার আসে না? হ্যাঁ ফুল ভাই বডি। ডয়ার কিনতে পাওয়া যায়? না এই ডয়ারটা মিলবে না, অরিজিনাল ডয়ারটা মিলবে না, আপনার যেটার সাথে এক একটা ডয়ারের সাথে মিলে না, এই জন্য আসলে দিতে পারি না। নিচে এটা কি ফ্রি? নিচে ডিপ ফ্রিজ, উপরে নরমাল। সমস্যা কি, নিচে গোস্ত রেখে দিলাম? হ্যাঁ কোনো সমস্যা নেই, ব্যবহার করতে পারবেন। মাত্র 24,800 টাকা। আপনি যদি এখনো অনলাইনে দেখেন এই মডেল সার্চ দেন 41,000 টাকা মার্কেট রেট। সেটা 24,800 টাকা, 8 বছর গ্যারান্টি সহ। মাশাআল্লাহ। আপনার পাশেই দেখেন আমাদের ইলেকট্রা আছে, যে স্যামসাং ইলেকট্রা যেটা আমরা পরিচিত বলি। দুইটা গ্লাস, দুই কালারের। সাধারণত এই গ্লাসটা ছিল, মানে ভেঙে এটা যাওয়ার একটু পর light, এটা আমাদের লাগানো। এইটাই জাস্ট এটাই দেখেন, যাবতীয় কাগজপত্র থেকে শুরু করে আপনার সবকিছুই আছে, ওয়ারেন্টি কার্ড পাবেন, সবকিছুই পাবেন। এই ডয়ার সিস্টেম এবং ডয়ারগুলো খুবই হেভি। এটার প্রাইস কত? এটার প্রাইসও 24,600 টাকা, 16 সেফটি ফ্রিজ। 16 সেফটি। জি। মার্কেট রেট কত আছে? এটা মার্কেটে এখন 38,000 টাকা। সেটা আপনি দিচ্ছেন 24,600 টাকা। 600 টাকা। আপনার পাশাপাশি দেখেন হায়ারের একটা দেখাচ্ছি, Higher, এটা এই আগের biscuit মডেল, color কিন্তু খুবই খুবই আপনার হাইলি ডেকোরেটেড এবং বেশ বড়। আমার ঢাকার বাসাতে এই একটা এসি সেকেন্ডারি ফ্রিজ হিসাবে এই ফ্রিজটা আছে ঢাকার বাসাতে, তো এই ফ্রিজটা দেখতে পারেন। এটার অন্য কালার, এই কালার না। আমার হচ্ছে এটা 28,600 টাকায় দিচ্ছি, মাত্র 339 লিটার। ভাই আমি কিনছিলাম তো 78,000। হ্যাঁ এরকম 70,000 টাকা মতো দাম, 78,000 72,000 টাকা এটা দাম ছিল, এখন আমি 28,800 টাকায় দিচ্ছি। সিরিয়াসলি প্রবলেম কি এটাতে? প্রবলেম আছে দেখেন, এই যে এখানে একটু ছাল চলে গেছে, এখানে একটু ডেন্ট আছে, হালকা একটু দাগ আছে। হ্যাঁ ডেন্ট আছে, এতটুকুই? হ্যাঁ এতটুকুই। আর কোনো সমস্যা না, এছাড়া কোনো টেকনিক্যাল ঠান্ডা হবে তো? ওয়ারেন্টি আছে, কম্প্রেসার ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট আছে, সবই পাবেন। এর পাশে আরেকটা হায়ার আছে আমাদের, এটা হচ্ছে মেরুন কালার। এটাও মাত্র 24,800 টাকা। 24,800 দেখ। জি। খুবই সুন্দর একটা 3D চমৎকার ফুলের fridge। একটা ইফেক্ট আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ। এর পাশে আরো ইলেকট্রা আছে, দেখিয়েছি। ইলেকট্রা কিনা একটা বড় ফ্রিজ আছে, দেখেন এর গ্লাসটা চেঞ্জ। এটা দেখেন 18 সেফটি ফ্রিজ। দেখেন যারা ডয়ার চাচ্ছেন ডিপ বড়, তাদের জন্য 1 2 3 4 5 6টা ডয়ার। এটা হচ্ছে আইসক্রিমের ডয়ার, এটা হচ্ছে আপনার মাছ মাংস যা রাখতে চান রাখতে পারবেন। এটা হচ্ছে নরমাল পার্ট, এটা ডিপ পার্ট। নরমালটা ছোট, ডিপ বড়। যাদের ডিপ বড় দরকার তাদের জন্য এই ফ্রিজ। এই ফ্রিজ মাত্র 28,800 টাকায়, ওয়ারেন্টি সহ। হ্যাঁ, এর পাশে আরেকটা হায়ারের ফ্রিজ আছে, একদম লেটেস্ট মডেল। দেখেন উপরে ডিপ, নিচে নরমাল। এই ফ্রিজগুলো হচ্ছে এখন তো কারেন্ট চলে যায়, জি। 72 ঘন্টা, 3 দিনের ভিতরে যদি কারেন্ট না আসে আপনার ফ্রিজের খাবার 3 দিন কারেন্ট না থাকলেও কোনো কিচ্ছু হবে টেনশন না। নাই না। ভাই ডিপের তাহলে খাবার এক কাজ নষ্ট করব, হবে না। একদিন গরম করার পর 3 দিন বন্ধ রাখবো। রাখতে কারেন্ট বিল পারেন, কম কোনো আসবে। সমস্যা নাই, রাখেন। কারেন্ট বিল কম আসবে ভাই, কারেন্ট বিল রাখেন। বেশি তো এখন। আপনার 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি সহ জি। আপনি এটা পেয়ে যাবেন মাত্র 28,800 টাকা। 28,000। এখানে একটু ওয়াটার মার্ক আছে, দাগ আছে। এই দাগটা আসলে ক্যামেরায় বোঝা যাবে যাচ্ছে কিনা, না, আর কাছে একদমই বোঝা যাচ্ছে না। গেলে বোঝা হ্যাঁ যাবে। এক্স্যাক্টলি, একদম কাছে গেলে দেখেন হ্যাঁ, হালকা হ্যাঁ। একটু এই জন্যই দামটা কম। এছাড়া ফুল ইনটেক। এর পাশে গ্রে আরেকটা কালার দেখেন, টেক্সচারটা দেখেন। গ্রি ব্র্যান্ডের এসি ফ্রিজ তো বলা যায় না, এটা তো আনকমন জিনিস। এখন আলহামদুলিল্লাহ সবাই জানে। বলার দরকার নেই। আপনার দেখেন যাবতীয় কার্ড থেকে শুরু করে আপনি সবই পেয়ে যাবেন। সেম জিনিস, একটা ডয়ার নাই। এই একটা লট আসছিল, অনেকগুলো ফ্রিজ আসছে আমার কাছে, অনেক ফ্রিজ আছে। এগুলো হচ্ছে ডয়ার আসে না, এই জন্য তারা রিজেক্ট করে দিচ্ছে, আমাদের কাছে চলে আসছে। আমি এই ফ্রিজগুলো বিক্রি করছি একদম কম দামে, মাত্র 24,800। কমপ্লেন আসে না তো? আমি না, না, এগুলো ফ্রিজে কোনো এর complaint আগেও 2-3টা করছি, আলহামদুলিল্লাহ আমি কারো কমপ্লেন পাইনি। আমি যদি বলি যে কমপ্লেন একদমই নাই, তাহলে মিথ্যা কথা বলা হবে। আমাদের আমার কমপ্লেন কাছে হচ্ছে complaint 1%। 1%। 100টা ফ্রিজ যদি বিক্রি করি Electronic তাহলে জিনিস থাকবে তো। 1% ছোটখাটো কমপ্লেন। এই পর্যন্ত আমি 3-4 মাস হয়ে গেছে এই বছরে, আমি অনেক ফ্রিজ বিক্রি করছি, কিন্তু কখনোই আমি শুনি নাই যে আমার ফ্রিজ রিপ্লেস করতে হয়েছে। আল্লাহর রহমত, 7 দিনের রিপ্লেস করা যায়। না, সলভ তো আমাকে কমপ্লেনই আসে না, সলভ করবো কি? কমপ্লেন তো আসে না। এই সাইড দিয়ে আসেন, আমি আরো কিছু ফ্রিজ দেখাচ্ছি। এবার ইনটেক ফ্রিজের ক্ষেত্রে দেখাই। আমার স্টক লটের আরো আছে, আমি দেখাবো। যারা ব্র্যান্ড নিউ ফ্রিজ খুঁজছেন স্বল্প দামে রমজান মাসে, তাদের জন্য আছে একদম 162 লিটার, মাত্র 22,800 টাকা, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ। এবং এই ওরিয়ন ফ্রিজ, ওরিয়ন ব্র্যান্ডের একটা কোম্পানি, ওরিয়ন একটা ব্র্যান্ড, নামকরা ব্র্যান্ড, আসলে ওষুধ কোম্পানি, আপনারা সবাই জানেন, অনেক বড় ব্র্যান্ড। তাদের আমাদের এই ফ্রিজ দেখেন লেখা আছে, ক্রয় করার তারিখ হতে 6 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। দ্যাটস মিন আপনার প্রোডাক্টের যদি 6 মাসের ভিতরে বড় ধরনের কোনো প্রবলেম হয়, আপনাকে প্রোডাক্টটা তারা চেঞ্জ করে দিবে, নো রিপেয়ারিং, চেঞ্জে চলে যাবে। দ্যাটস মিন হচ্ছে কম্প্রেসারে 12 বছরের গ্যারান্টি এবং 6 মাসের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর দাম পড়তেছে মাত্র 22,800 টাকা, 162 লিটার। এটা কিন্তু মানে ছোট ফ্রিজ বলা যাবে না, 162 লিটার বেশ বড়। দেখতে হাইট কম হতে পারে, ভিতরে এটা ওয়াইড পরিমাণটা বেশি। হ্যাঁ, আমার একটা হাতের থেকে বেশি বড়, মানে পিছনে জায়গা বেশি। এর পরবর্তী মডেল 178 লিটার, 24,900 টাকা। 24,900। হ্যাঁ, ঠিক সেম টু সেম, উপরে ডিপ নিচে নরমাল, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের পার্টস, 5 বছরের ফিউম সার্ভিস এবং 6 মান্থ রিপ্লেসমেন্ট। হ্যাঁ, আপনার এই ওরিয়নের সবগুলোতেই 6 মাসের 6 মাস প্রত্যেকটা প্রোডাক্টেই। আপনার পরবর্তী মডেল হচ্ছে 193 লিটার। যারা ডয়ার নিতে চাচ্ছেন, দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার, ভাইব্রেন্ট কালার। একদম অন্যগুলার এমন একাশে থাকে, কিন্তু এগুলো কিন্তু ব্লুইশ একটা ট্রান্সপারেন্ট এবং কোনো গন্ধ নাই, স্মেলনেস। এবং হচ্ছে সুপার ইনভার্টার এবং হচ্ছে টার্বো কুলিং আছে, ওয়াইড ভোল্টেজ রেঞ্জ। কারেন্টের বিল আসবে এগুলো খুবই কম, 50 থেকে 60 টাকা কিংবা 100 টাকা পর্যন্ত কারেন্টের বিল আসবে, এর বেশি বিল আসবে না।
মাসে হ্যাঁ আপনার ইনভার্টার আর একটা 60 টাকা হ্যাঁ এর বেশি ভাই আসবে বিল বাড়াইছে জানেন বিল বাড়ালে আর 10 টাকা বাড়বে না হয় 60 টাকার জায়গায় 70 টাকা আসবে আর বেশি আসবে না না এর বেশি আসবে না আরেকটা হচ্ছে আমি বলে রাখি প্রথম থেকেই বলছি আমাদের যে প্রাইস আছে এই প্রাইসের সাথে কিন্তু আমরা কোনো এডিশনাল চার্জ দিব না ট্রান্সফারের জন্য আমরা ডেলিভারির জন্য আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারি দিয়ে থাকি সেটা ঢাকায় হোক ঢাকার বাইরে হোক যেখানে হোক আমরা প্রোডাক্টটা ফ্রি হোম আচ্ছা ভাই ডেলিভারি দেখে শুনে নিতে হবে তো হ্যাঁ আপনি এসে দেখে নিতে পারবেন অথবা ভিডিও কল দিতে পারেন অ্যাড্রেসটা বলে দেন হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 1/1 রিং রোড শম্পা মার্কেটের কাছে এটা হচ্ছে আদাবর থানার আগে 1/1 রিং রোড এটা আপনি যদি বলেন রিং রোড শ্যামলী যেটাকে বলে শ্যামলী থেকে একদম কাছে তো এখানে আসলে সপ্তাহে 7 দিন ইনশাআল্লাহ হ্যাঁ 7 দিনই খোলা থাকে শুধু শুক্রবার দিন নামাজের পরে জি এছাড়া আমাদের কাছে আরো আসেন আমি আরো দেখাচ্ছি আমাদের এখানে ওরিয়নের দেখেন কালারগুলো দেখেন যারা একটু বড় নেবেন ক্লাসিক ডিজাইন হ্যাঁ ডিজাইনটা ক্লাসিক ডিজাইন যারা ক্লাসিক ফুল চাচ্ছে না তাদের জন্য এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল 218 লিটার মাত্র 28800 টাকা আমি মার্কেট চ্যালেঞ্জ দিলাম এই রেটে হোম ডেলিভারি সহ আপনাকে প্রোডাক্ট দিতে পারবে না আপনার পাশেই দেখেন কালারটা দেখেন মনে হচ্ছে পানির ফোঁটা পড়ে যাবে ডেলিভারি করতেও ভ্যান ভাড়া 1500 1000 টাকা চেয়ে বসে আপনি যেখানে আমি নিয়ে যাব আমি বাসা নিস্তালা পর্যন্ত আমি ডেলিভারি দিয়ে আসবো আলহামদুলিল্লাহ আমার এই দেখেন কালার দেখছেন মনে এরকম হচ্ছে কালার আসলে খুব কম দেখতে পাওয়া যায় একদম পানির ফোঁটা পড়ে যাচ্ছে মনে হচ্ছে একদম তাজা যে রয়্যাল ব্লু কালার তো অনেক সুন্দর লাগছে উপরে নরমাল নিচে ডিপ কালারটাও যেমন ভিতরে প্রোডাক্টের কোয়ালিটিও তেমন ওরিয়ন কোম্পানি অবশ্যই একটা মানে মার্কেট ধরার জন্য তারা কোয়ালিটি ভালো দিচ্ছে তাদের ব্র্যান্ড ভ্যালু আগে থেকেই অনেক এই ব্র্যান্ড ভ্যালু তারা কখনোই নষ্ট করবে না একটা প্রোডাক্টের জন্য অনেক দামি ব্র্যান্ড এর পাশাপাশি দেখেন ওরিয়নের আরো বড় আছে 29900 টাকা 246 লিটারের আপনি আনবিলিভেবল আপনি কোনো কোম্পানি দেখাইতে পারবেন না 12 বছরের গ্যারান্টি সহ 29900 টাকায় আমি 246 লিটারের একটা ফ্রিজ দিচ্ছি আবার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হ্যাঁ 12 বছর গ্যারান্টি সহ কোনো কোম্পানি বাংলাদেশে এই রেটে কেউ দিতে পারবে আর এগুলো চওড়া কিন্তু কম মনে হলো গভীরতা কিন্তু অনেক বেশি দেখেন অনেক গভীরতা এক হাতেরও বেশি এক হাতেরও বেশি একদম মানে নিট যে জায়গাটা সেই জায়গাটা স্পেসটা অনেক বেশি পাবেন আপনারা এর পাশে আছে হচ্ছে 270 অর্ধেক দেখেন কত বড় ডিপ গোল্ড কালার হ্যাঁ আমাদের কাছে আরো অনেকগুলো কালার আছে সবগুলো কালার তো ডিসপ্লে দেওয়া সম্ভব না আমার শোরুমে প্রায় 100 উপরে ফ্রিজ ডিসপ্লে আছে বেশি হবে কম হবে না আপনার উপরে ডিপ নরমাল 270 লিটার মাত্র 31800 টাকা আনবিলিভেবল 270 লিটার একটা ফ্রিজ 31800 টাকা ডেলিভারি রমজান মাসে আমি দাম কমিয়ে দিয়েছি 285 লিটার আরো বড় ফ্রিজ যেটাকে 20 সেফটি যদি আমি বলে থাকি যাদের ডিপ বড় দরকার তাদের জন্য কন্ট্রাস্টটা দেখেন ফুলের কন্ট্রাস্টটা দেখছেন কত সুন্দর আপনার উপরে ডিপ 60% ডিপ 40% নরমাল ডিপ বড় হ্যাঁ এই ডিপ কিনলে আর বাসা বাড়িতে ডিপের প্রয়োজন নাই পুরো একটা গরু হ্যাঁ রাখা যাবে মানে কি আপনি 20 কেজি করে চিন্তা করেন 120 কেজি পরিমাণ মালামাল রাখতে পারবেন এই ডিপে মাত্র 33900 টাকায় ডেলিভারি সহ আমাদের পাশেই আছে তোশিন ফ্রিজ তোশিবার তোশিন র‍্যাঙ্কস ইন্ডাস্ট্রি প্রোডাক্ট জাস্ট খালি নামটা চেঞ্জ র‍্যাঙ্কস ইন্ডাস্ট্রি ইনপুট প্রোডাক্ট এই তোশিন প্রোডাক্ট দেখেন এদের কালারগুলো দেখেন মানে এরকম কালার বাংলাদেশে অন্য কোনো কোম্পানির আছে কিনা জানি না আমি ইউনিক ডিজাইন ইউনিক কালার 18 সেফটি একটা ফ্রিজ যারা ডয়ার বড় ডয়ার এই দেখেন ডয়ারটা কিন্তু ছোট না বেশ বড় আমি যদি দেখাই আপনাদেরকে একটু দেখেন ডিপ কিন্তু অনেক বড় চওড়াও অনেক ডয়ার সিস্টেম এই উপরে নরমাল নিচে ডিপ প্রত্যেকটা ফ্রিজের অরিজিনাল আছে খারাপ বলে দিচ্ছে অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করুন ই ওয়ারেন্টি আপনি যাচাই করে নিতে পারবেন আমাদের প্রোডাক্ট অরিজিনাল কিনা এবং মার্কেট থেকে অনেক কম মাত্র 31800 টাকা ডেলিভারি সহ ভাই বাড়ির পাশে কিন্তু শোরুম আছে এত দূর আমার বাড়ির পাশে যাওয়া লাগবে না আমার এই কোম্পানির শোরুম আমার 30 গজের সাথেই আছে ব্র্যান্ডের শোরুম ওইখান থেকে দেখে আপনি নিয়ে যাবেন যদি দাম যদি 8-10,000 টাকা 15,000 টাকা কম না হয় আপনি আমার কাছে প্রোডাক্ট কিনবেন না পাশে আছে হচ্ছে এইরকম গ্যারান্টি দেওয়ার পরে আসলে আর কি বলার থাকে আমাদের শোরুম লোকেশনটা এমন একটা লোকেশন এর পাশেই হচ্ছে ইলেকট্রনিক্স জোন সব কোম্পানি শোরুম আপনি এসে শোরুম যাচাই করবেন পরে আমার কাছে আমার শোরুমে আর দ্বিতীয়বার আসবেন প্রথমবার এসে দেখে দেবেন দাম কম আছে কিনা তারপর আপনি অন্য শোরুমে যাবেন তারপর আমার কাছে আসবেন ধরে বেঁধে তো আর রাখবেন না ধরে বেঁধে রাখবেন দেখে জিনিস অরিজিনাল কিনা যাচাই করেন তারপর শোরুমে প্রাইস দেখে আবার আমার কাছে নেন হ্যাঁ দ্বিতীয়বার নিতে ইনশাআল্লাহ নেবেন আর হচ্ছে এটা তোশিন আরেকটা কালার এটা হচ্ছে আপনার ডয়ার সিস্টেম কত লিটার একই এটা হলো 18 সেফটি করুন এর পাশে দেখেন আরেকটা বড় আছে এটা হচ্ছে যারা উপরে ডিপ চাচ্ছেন তাদের জন্য নিচে ডিপ না উপরে ডিপ থাকবে উপরে ডিপ আমি এই পাশ থেকে দেখাচ্ছি দেখেন বেশ বড় ডিপ আগের মতো বেশ বড় নরমাল আর প্রত্যেকটারই কিন্তু আগেই বললাম অরিজিনাল ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবকিছু আছে আমি গত বছর এই কোম্পানির 1000-এর বেশি আমি ফ্রিজ বিক্রি করি এখন পর্যন্ত কোনো কমপ্লেইন আসে না সবচাইতে আশ্চর্যের বিষয় আমি নিজে আশ্চর্য হয়েছি এই একটা কোম্পানি 1000 প্লাস আমার 2022 সালে সেল হয়েছে কিন্তু কোনো কমপ্লেইন আল্লাহর রহমতে এটা বড় গলায় বলতে পারি এই ফ্রিজের কোনো কমপ্লেইন হবে না সাইলেন্ট এবং কারেন্ট বিল খুবই কম আসে মানে এর আগে ওরিয়ন যেটা বললেন তার থেকে কম আসে তার থেকে কম আসবে আর সাইলেন্ট ফ্রিজ আপনি ফ্রিজটা যে চলবে শব্দ হয় না কোনো সাউন্ড বাংলাদেশের সবচেয়ে সাইলেন্ট নাম ফ্রিজ না বলি একটা গ্রামে একটা ফ্রিজ নিয়ে গেছি অনেক শব্দ হয় হ্যাঁ আমাদের বাংলাদেশের রিনাউন্ড ব্র্যান্ড নাম বললাম না অনেক ব্র্যান্ড আছে শব্দ হয় আমি নাম বলবো না আমি বিক্রি করি কিন্তু আমি এটা বলতেছি সাইলেন্ট ফ্রিজ হিসেবে খ্যাত এই তোশিন আরেকটা ব্র্যান্ড আছে এক্সট্রা দেখাবো এর পাশে যদি আপনি এই দিক দিয়ে আসেন এর পাশে এটা হচ্ছে তোশিনের আরেকটা ব্র্যান্ড 16 সেফটি একটা ফ্রিজ দেখেন উপরে ডিপ নিচে নরমাল হ্যাঁ 50-50 অর্ধেক ডিপ
অর্ধেক নরমাল, মাত্র 28,800 টাকায় 16 সেফটি একটা ফ্রিজ দিব আমি 28,800 টাকা, ডেলিভারি সহ। বিভিন্ন কালার আছে এখানে, একটা কালার, এর 7 থেকে 8টা কালার আছে, আপনি আসবেন দেখবেন, কালার যেটা পছন্দ হয় যেটা পছন্দ নিয়ে যাবেন। এর পাশে আছে 14 সেফটি ফ্রিজ, এটাও দেখতে পারেন, দেখেন উপরে ডিপ নিচে নরমাল, দামটা কাছাকাছি চলে আসবে। এটাও 28,400 টাকা। এই পাশে সবচেয়ে ছোট সাইজ তোশিনের, মাত্র 26,800 টাকায় দিচ্ছি। দেখেন কত চমৎকার একটা ফ্রিজ। এটা হচ্ছে ডিপ ছোট পরিবার বা দোকানের জন্য এবং পারফেক্ট হয়। এগুলো কিন্তু হেভি ডিউটি। আমি আগেই বললাম এই ফ্রিজগুলোতে প্রচুর পরিমাণে বিদ্যুৎ সাশ্রয়ী থাকে এবং ঠান্ডাটা খুব বেশি হয়। আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে ফ্রিজের টেম্পারেচার কন্ট্রোল করা যায়। হ্যাঁ, কন্ট্রোল করা যায়, কারেন্ট বিলটা অনেক কম, খাবার নষ্ট হয় না। দোকান যারা করতে আছেন ভাই, এই ফ্রিজগুলো দেখতে, হ্যাঁ এগুলো চমৎকার চমৎকার কালার আছে। এখানে আমি আরেকটা ব্র্যান্ড দেখাই, এক্সট্রা। এটা হচ্ছে র্যাঙ্কস ইন্ডাস্ট্রি ইম্পোর্ট করা প্রোডাক্ট আমরা বলি। দেখেন কালার গুলো দেখেন, এই একটা কালার আছে, এই দেখেন পাশে আরেকটা কালার আছে। এবং এই জায়গাটা দেখলে মনে হচ্ছে যে মানে একটা রেইনবো কালার, সব ধরনের বিশাল একটা বাগানে বসে আছে। একদম ভাই, ফুল 3D একটা ইফেক্ট পাওয়া যাচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে এক্সট্রা প্রোডাক্ট, এই একটা ফ্রিজ যেটা হচ্ছে কারেন্ট চলে গেলে 3 দিন পর্যন্ত আপনাকে খাবার সতেজ রাখবে। ডিপে, নরমালে না, ডিপে না, হ্যাঁ আমি আগেই বলছি ডিপে। হ্যাঁ ডিপে। নরমালে হচ্ছে আপনার 24 ঘন্টা পর্যন্ত, একদিনের ভিতরে কোনো রকম টেম্পারেচার চেঞ্জ হবে না, এরপর থেকে চেঞ্জ হওয়া শুরু করবে। এই ফ্রিজের থিক ইনসুলেশন এবং হচ্ছে এই বডিটা কার্বন ফাইবারের বডি হওয়ার কারণে আপনার টেম্পারেচারটা ধরে রাখে অনেক দিন পর্যন্ত। হ্যাঁ, আপনি এত বড় একটা ফ্রিজ, এটা 16 সিফটি ফ্রিজ, মাত্র 29,900 টাকা, ডেলিভারি সহ। দেখেন কালারটা দেখেন, স্মোকি না ভাই। ডেলিভারির সময় যদি দাগ টাগ পরে আমি চেঞ্জ করে দিব। আপনার বাসার খোলা পর্যন্ত, বাসায় নিয়ে খোলা রাখ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমার। আর পাশাপাশি দেখেন এক্সট্রা আরেকটা কালার, এটা কি কালার বলবো বলা যায় না, জিওমেট্রিক একটা প্যাটার্ন দেওয়া আছে, একটা জিগজ্যাগ কালার। হ্যাঁ, এবং খুবই চমৎকার কালারের টেক্সচার, কালার বিভিন্ন কালারের কম্বিনেশন করে জিওমেট্রিক দেখেন ফ্রিজ দেখেন কালারটা যেরকম, ফ্রিজটার ভিতরে কত বড়, বিশাল বড় ডিপ, বিশাল বড় নরমাল, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে, হ্যাঁ ডিম রাখার জন্য ট্রে করে দিচ্ছে। জি জি, আপনার এই ফ্রিজটা পড়ে মাত্র 31,900 টাকা। দেখেন তো আমার থেকে কত বড় ফ্রিজ, হিউজ। বাইরের হাইট কত? পাসপোর্ট 8, এটা 6 ফিটের, মাত্র 31,900 টাকা আমি ফ্রিজ দিব, ডেলিভারি সহ। এর পাশে অনেক কিছু ক্যামেরায় সাইজ বোঝা যায় না ভাই, আপনারা আসলে বুঝতে পারবেন আমরা কতটুকু বলতেছি। আর আমি দেখেন একটা স্ট্যান্ড, হ্যাঁ কোনো কিছু রাখি নাই কিন্তু, কোনো ফাঁকি ঝুঁকি নাই, স্ট্যান্ডের উপরে যেভাবে বাসায় রাখবেন সেই এই সাইজটাই আছে। যারা ডয়ার নিতে চাচ্ছেন তাদের জন্য, মানে ডিপের মধ্যে হ্যাঁ এক্সট্রা ফ্রিজের ডিপেন্ড হয়। আপনি ডয়ারের দেখেন কালারটা দেখেন, ডয়ারগুলো দেখেন তো বড় কিনা, খুবই সুন্দর। এবং টেফলন কোটিং করে, দেখেন এখানে দেখা যাচ্ছে টেফলন কোটিং। এই টেফলন কোটিং এর কারণে আপনি কোনো প্রোডাক্ট একটার সাথে একটা লাগবে না, নিচে কোনোটাই লাগবে না, মানে আপনার যে আইসটা লেগে যাবে এরকম লাগবে না। এটা কিন্তু সেমি নন ফ্রস্ট প্রত্যেকটা প্রোডাক্টই। আমি এখন কারেন্ট চলে যায়, প্রচুর পরিমাণে কারেন্ট চলে যায়, এই ফ্রিজগুলো যারা ব্যবহার করবেন কারেন্ট নিয়ে কোনো টেনশন নাই, কারেন্ট চলে যাক কোনো সমস্যা না, খাবার নষ্ট হবে না। সামনে যে লোডশেডিং এর সময় হ্যাঁ আসছে, কোনো প্যারা না কোনো প্যারা মানে গ্রামে যারা থাকে তাদের জন্য ভালো। হ্যাঁ, আপনি ফ্রিজ নিয়ে নিশ্চিন্তে ঘুমান, আপনার মালামাল নষ্ট হবে না। ভাই প্রবাসী থাকি, ভিডিও কল দিয়ে দেখবো কিন্তু, অবশ্যই দেখতে পারবে, কোনো সমস্যা নাই। পাশে এখন দেখাবো আরেকটা ব্র্যান্ড, হাইকো। দেখেন কালারটা দেখেন, চমৎকার কালার। হাইকোর মনে হয় আগে ওই যে গাড়ির চাকা টাকা এগুলো, এদের অনেক কিছুই আছে। হ্যাঁ, একটা ইন্দোনেশিয়ান বেজ একটা ব্র্যান্ড, বেশ বড়, 71% বিদ্যুৎ সাশ্রয়ী, 10 ইয়ার্স কম্প্রেসর টাকার বিল যেটা আসে সেটা 71 টাকা বাদ দিয়ে মাত্র 29 টাকা আসবে। এরকম যদি নরমালি যদি আপনার বিল আসে 300 টাকা, আপনার এখানে বিল আসবে হচ্ছে 70 থেকে 80 টাকা। কিন্তু ফ্রিজ দেখেন বিশাল বড় ফ্রিজ, এবং এটা ওয়াইড, আপনি খুলে দেখাচ্ছে দেখেন কতটা ওয়াইড, ডিপ, আপনি ডিপ কম বলছেন। হ্যাঁ, এবং হচ্ছে নিচে নরমাল, উপরে। সবচেয়ে বড় কথা হলো আধুনিক একটা ফ্রিজ, আধুনিক এবং ডিজিটাল ডিসপ্লে, এখান থেকে কন্ট্রোল করা যায়। এই দেখেন কালার আছে, এখানে আরো একটা কালার আছে, যেই কালার পছন্দ নিতে পারবেন আপনি যে আমি এখানে চালু রাখছি দেখার জন্য, এটা আরো বড় ফ্রিজ, হাইকোর। আচ্ছা, দেখেন আপনার আমি যে চেঞ্জ করি, হ্যাঁ দেখেন কালারগুলো আমার যেখানে লেখা আছে, এই দেখছেন কালারগুলো চেঞ্জ হচ্ছে, মোড হচ্ছে আমি 6, 7, আমি ইচ্ছা মতো দিতে পারবো। এখানে কয়েকটা মোড আছে, ইকো মোড আছে, সুপার কুল আছে, আপনি বিভিন্ন পর্যায়ে দিতে পারবেন। যেই পরিমাণ খাবার রাখবেন অটোমেটিকলি সেই টেম্পারেচার নিয়ে নিবে, আপনাকে টেম্পারেচার বাড়ানো কমানো কোনো টেনশন নাই। দামে চলে আসি, আমাদের এটা দিচ্ছি 39,600 টাকায় দিচ্ছি, ডেলিভারি সহ, 310 লিটারের, 310 লিটার ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, এবং এটা শার্প আপনার হচ্ছে জাপানি টেকনোলজিস। আমি আপনাকে দিচ্ছি 39,600 টাকা, ডেলিভারি সহ। পাশেই দেখেন আরেকটা কালার আছে, এখানে কনকা আছে 282 লিটার, 40,600 টাকা, এটাও ডিজিটাল ডিসপ্লে। এখানে কনকার আরো একটা আছে, এটা আপনার হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। কালারটা অনেক চমৎকার, মাত্র 34,600 টাকা। আপনি এটা 16 সেফটি। এই দেখেন একটা কালার, মনে হচ্ছে ফুলটা হাত দিয়ে ধরা যাবে। আসলে কি আবার ওই 600 টাকা দাবি রাখবে? আসলে আমরা তো ফিক্সড রেটে বিক্রি করি, আমরা ডেলিভারিতে দিচ্ছি না, একটা জাস্ট ভাইবাদার হিসেবে। হ্যাঁ আসেন, ইনশাআল্লাহ চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। দেখেন যারা বড় ফ্রিজের ভিতরে ডয়ার চাচ্ছেন, এটা
হচ্ছে 22 সেফটি একটা ফ্রিজ। এই যে ডয়ারগুলো দেখাচ্ছি, এই ডয়ারের উপরে আপনি দাঁড়াইতে পারবেন। ভাই খালি বলতেছেন, আপনি দাঁড়ায় দেখেন। হ্যাঁ, দাঁড়ায় দেখা দিতে পারবো। আপনি তো আমার পায়ে জুতো পরে আসছিলাম, ময়লা হয়ে যাবে, তাহলে দেখা দিতে পারেন। দেখেন একটু কতটা স্ট্রং এবং বেশ বড়। আমি কয়েকটা ভিডিওতে দাঁড়িয়ে দেখিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আসলেই ভাঙবে না। যদি ডয়ার ভাঙে তাহলে ফ্রিজ ফেরত নিব, একদম কোনো টোটালি টাকা ফেরত আপনার, যদি ডয়ার ভাঙতে পারে। ভাই আপনি এত গ্যারান্টি দিচ্ছেন, আমার বিশ্বাস হচ্ছে না। এমনি একটু দাঁড় করে আচ্ছা, দেখান আমি ভাই। একজনকে দাঁড় করে দেখাই। দাঁড়াও তো, দেখেন আমার একজন ভাই ওয়েট কত? 65 কেজি। 65 কেজি। যদি ভাঙতে পারেন, না না, যদি পর্যন্ত হয় নাই, ভাঙতে পারেন হ্যাঁ, তাহলে ফ্রিজ ফ্রি দিব। আইসা আমার ডয়ার ভাঙবেন, দাঁড়ায়া ফ্রিজ ফ্রি নিয়ে যাবেন। আর না ভাঙতে পারলে টাকা দিয়ে নিয়ে যেতে হবে। দাম তখন বেশি রাখবেন না? না না, বেশি রাখবো না, এই দামই রাখবো। আচ্ছা আচ্ছা, আমি দেখাই দিলাম যে বলে যে ডয়ার ভাঙে, আসেন আমার ডয়ার ভাঙে যান। দেখছেন কঙ্কার ফ্রিজের ডয়ার ভাঙবে না। না, আপনার হচ্ছে মাত্র 47,900 টাকায়। দেখেন কত বড় ফ্রিজ, 22 সেফটি একটা ফ্রিজ। এগুলোও কম্প্রেসার 10 বছর। হ্যাঁ, 10 রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বিশাল বড় নরমাল, বিশাল বড় হচ্ছে ডিপ নরমাল, বেশ বড় বড়। এটা কালার আছে, আর একটা ব্লু কালার, আরো কালার আছে। এটা হচ্ছে 350 লিটারের একটা হাইকো ফ্রিজ। আমি যেটা দেখাইছিলাম যে পয়েন্ট কন্ট্রোল করা যায়। হ্যাঁ, কন্ট্রোল করা যায়। এর পাশে হাইকো একটা ফ্রিজ আছে এখানে। আপনার হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। আমি দেখাচ্ছি, দেখেন উপরে ডিপ, নিচে নরমাল। এটা আপনার হাইকো, বেশ চমৎকার একটা ফ্রিজ। মাত্র 32,800 টাকা। হ্যাঁ, 40,000 টাকার উপরে মার্কেট রেট। ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই পাবেন। ট্রান্সটেক ব্র্যান্ডে চলে আসে, ফিলিপস ট্রান্সটেক যেটাকে বলা আমরা চিনি, ফিলিপস নামে আমরা চিনি, ফিলিপস ট্রান্সটেক। এটা হচ্ছে তাদের সবচেয়ে ছোট ফ্রিজ আছে এই সাইডে। আমি ছোট ফ্রিজ থেকে দেখাই। এটা হচ্ছে আপনার 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি পাবেন মাত্র 34,800 টাকায়। তাদের সবচেয়ে ছোট ভেরিয়েন্ট, 14 সেফটি। এর পাশে 16 সেফটি। আপনি দেখেন বেশ বড়, ডিপ নরমাল, বেশ বড় বড়, এবং ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে যাবতীয়, হ্যাঁ 50-50 পেয়ে যাবেন। এটা 50-50 পাবেন। এটার দাম মাত্র 36,800 টাকা। আপনি শোরুমে যাবেন, আমার এখানে আসবেন, দেখবেন 10,000-8,000 টাকার ডিসকাউন্ট আছে কিনা, না তাহলে নেবেন না। আমার কাছে এর থেকে বড় ফ্রিজ আছে মাত্র 38,800 টাকা। আপনি শোরুম গেলে বুঝতে পারবেন যে আপনি আসলে ডিসকাউন্ট পাচ্ছেন কিনা। মানে এই রমজানে আর ঈদটা হবে মনে হচ্ছে আরএস এন্টারপ্রাইজেই ইনশাআল্লাহ। ফ্রিজের ঈদ, ফ্রিজ নেবেন। আমাদের এখানে আরো আছে, এক্সট্রা আছে, হাইকো আছে, কালার অভাব না, ডিজাইনের অভাব অনেক নাই। বড় হয়ে যাচ্ছে, মানে কত, আমি তো ডিপে যেতেই পারি নাই। না, আপনাকে আরো তো একটা শর্টকাটে, আরো একটা রুম আছে এখানে, আরো প্রোডাক্ট আছে। এই যে প্রথমে যেটা বলতেছিলাম যে এইদিকে কিছু আছে, এই যে কম কার্ড। হ্যাঁ, এখানে দেখেন ওরিয়নের কত বড় ফ্রিজ, মাত্র 33,900 টাকায়। যারা ডিপ বড় নেবেন। আপনার কনকার দেখেন গোল্ডেন কালার। তারপরে এই সাইডে প্রত্যেকটা ফ্রিজ আছে, এখানে ইউনিটেক আছে, এই যে ট্রান্সটেকের আরো কালার, কনকার কালার আছে, বিভিন্ন কালার আছে, ওরিয়নের আছে, ওশিনের আছে, কালারফুল আছে। এখানে একটা দেখাচ্ছি, যারা মিনিস্টার নিতে যাচ্ছেন, আমাদের কাছে মিনিস্টার কিছু মডেল, স্পেসিফিক মডেল আছে। এটা তো মনে হচ্ছে ভাই আয়না। হ্যাঁ, এটা টোটালি আয়না লাগানো, এটা মিরর ডিজাইন। আপনার দেখেন মার্কেটে এটা দাম আছে আপনার 47,000 টাকা, আমি দিব 36,800 টাকা। 350 মার্কেটের দাম আছে হচ্ছে 51,890, মানে 52,000 টাকা, আমি দিব 39,900 এটা তো একদম ব্র্যান্ড নিউ না? একদম ব্র্যান্ড নিউ। যাবতীয় মিনিস্টার, যাবতীয় কাগজ থেকে শুরু করে সবকিছুই আছে। প্রত্যেকটা ফ্রিজে ব্র্যান্ড নিউ আপনাকে আমি দেখিয়েছি। হ্যাঁ, বোতলটা ফ্রি পাবেন ফ্রিজের সাথে। মাশাআল্লাহ, আমাদের কাছে বড় বড় ফ্রিজ পাবেন। আর টকলোটার ক্ষেত্রে আরো একটু কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। মানে সিঙ্গারের আছে, সিঙ্গার। হ্যাঁ, সিঙ্গারের স্টকলট। দেখেন কালারটা, ডিজাইন চেঞ্জ। এটা আমাদের লাগা, এটা অরিজিনাল গ্লাসটা ভেঙে গেছে, ভাই বোঝা যাচ্ছে না তো, মনে হচ্ছে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে আপনার ডয়ার সিস্টেম, উপরে নরমাল, ডিপ, নিচে ডিপ, উপরে নরমাল, মাত্র 28,800 টাকা। এখানে সিঙ্গার একটা বেশ বড় প্রোডাক্ট আছে, 333 লিটার, মাত্র 31,600 টাকা। এটাতে কি সমস্যা? এটা সাইডে ডেন্ট, বড় ডেন্ট আছে, সাইডে একটু ডেন্ট আছে, হ্যাঁ ডেন্ট আছে। এটা মার্কেটে কিন্তু 58,000 টাকা। আপনার এখানে ইলেকট্রা দেখেন দুই কালারের। আপনি আসবেন, দেখতে সবকিছু বুঝতে পারবেন। এখানে দেখেন সিঙ্গারের আরো একটা কালার আছে, এখানে কোনো কিছু ওপেন নাই। আপনি দেখেন, এই দেখেন স্ক্র্যাচ, দেখছেন হায়ারের একটা ফ্রিজ, দেখেন কতটা হাই ডেকোরেটেড একটা ফ্রিজ, নন ফ্রস্ট যারা নিতে চাচ্ছেন। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। ভেজিটেবল বক্স, ফ্রুট বক্স, মেডিসিন বক্স সব ইন্ডিভিজুয়াল আছে। ডোর কুলিং টেকনোলজি, 3D লাইট, 3D কন্ট্রোল, দেখেন আপনার সব কিছুই আছে। হ্যাঁ, হাইলি ফাংশনাল একটা ফ্রিজ। আপনার হচ্ছে এটাকে বলা হয় স্মার্ট কুলিং টেকনোলজি। এই ফ্রিজটা মাত্র 32,900 টাকা, মার্কেটে 60,000 টাকার কাছাকাছি। এখানে হায়ারের আছে, এখানে মিডিয়ার আছে, ইলেকট্রা আছে, এখানে হাইকো আছে, এখানে হাইকো। আমরা স্টক প্লট এবং ব্র্যান্ড নিউ দুইটা ফ্রিজই আপনি আমাদের কাছে পাবেন। আমাদের কাছে কিছু ডিপ আছে, অল্প সময়ের ভিতরে দেখাই দিচ্ছি। আপনি যদি আমাদের ডিপগুলো দেখতে চান, এখানে মিনিস্টারের ডিপ আছে মাত্র 25,800 টাকা, মার্কেটের দাম হলো 34,000 টাকা, আমরা দিচ্ছি 25,800 টাকা। 170 পেয়ে যাবেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ। পাশে মিনিস্টার আরেকটা বড় ফ্রিজ আছে, মার্কেটে 37,000 টাকার মতো দাম, আমরা দিচ্ছি 29,900 টাকা, 230 লিটার। হ্যাঁ, এবং এখানে হচ্ছে হাইকোর ফ্রিজ,
ফ্রিজ দেখছেন হাইকো ডিপ ফ্রিজ। যদি এই সাইড দিয়ে দেখাই আমি, দেখেন একদম ফুললি ইনটেক এবং গ্লাস সিস্টেম, ভিতরে গ্লাস সিস্টেম আছে 221 লিটার। আপনি দেখেন আমি এটা ছেড়ে দিব, আস্তে আস্তে পড়বে। হাইড্রোলিক সিস্টেম থাম করে লাগার সেই ভয় না নেই। না, হাইড্রোলিক সিস্টেম 32,800 টাকায় ব্র্যান্ড নিউ 221 লিটারের ফ্রিজ, 10 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট সহ। সেম টু সেম আমাদের এখানে একটা আছে যারা 281 আরো লিটার, বড়। জি আরো 281 লিটার 33,400 টাকা, সেম জিনিস, সেম ওয়ারেন্টি গ্যারান্টি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এখানে ওয়ারপুলের ফ্রিজ, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনি দেখেন ওয়ারপুলের প্রোডাক্ট দেখছেন, বেশ চমৎকার, উপরে ডিপ নিচে নরমাল। ওয়ারপুল মাত্র 32,900 টাকায় 14 সিফট একটা ফ্রিজ দিচ্ছে ডেলিভারি সহ। পাশাপাশি ওয়ারপুলের সুপার ডিজিটাল ইনভার্টার যেটাকে বলা হয়, এটা আছে নন ফ্রস্ট টেকনোলজি। মার্কেট থেকে 7-8 হাজার টাকা দাম, প্রত্যেকটা কমে পেয়ে যাবেন 48,800 টাকায় 278 লিটার। এর পাশে 236 লিটার আছে আপনার 37,900 টাকায় ওয়ারপুলের, উপরে ডিপ নিচে নরমাল। এর পাশে ওয়ারপুলে আরো বড় ফ্রিজ আছে 18 সেফটি 41,900 টাকা। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সম্বন্ধে আসলে বলার কিছু নাই, আমেরিকান ব্র্যান্ড, বেশ চমৎকার কালার। আমার কাছে ওয়ারপুল, ট্রান্সটেক, কনকা, হাইকো, সিঙ্গার, তোশিন, আপনার হচ্ছে গ্রি, সব ব্র্যান্ডেরই প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার জন্য ভাইয়াদের অ্যাড্রেসটা আরেকবার আমি বলে দিচ্ছি। আপনারা দেখেন এই জায়গাটা সবচেয়ে সহজ লোকেশন। আমি গুগল ম্যাপের লিঙ্কও দিয়ে দিব, আপনারা গুগল ম্যাপ দেখেও সরাসরি আসতে পারবেন। এছাড়া যারা মোহাম্মদপুর চিনেন, আদাবর থানা, জাস্ট এখানে এসে যে কাউকে বললে হবে শম্পা মার্কেট। হ্যাঁ, শম্পা মার্কেটের কাছে, নতুন মার্কেটের নিচতলায় আমাদের উপরে অটোবি শোরুম আছে, আমরা নিচে আমাদের শোরুম আছে। হ্যাঁ, বাটা শোরুমের পাশে। তো এখানে আসলে ইনশাল্লাহ সপ্তাহে 7 দিন, জাস্ট ফ্রাইডে নামাজের পর আপনারা আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা আসতে পারতেছেন না, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশের ভাইয়ারা ডেলিভারি দেয় এবং ফ্রি হোম ডেলিভারি, এবং পুরো রমজান মাস জুড়ে থাকবে, সারা বছর থাকবে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। আর এই প্রোডাক্টগুলো যেগুলো নতুন দেখালাম সেগুলো তো সবসময় থাকে, আর যেগুলো স্টক লট সেটা প্রতিনিয়ত আসছে যাচ্ছে, চেঞ্জ হয়। তো আপনারা আসবেন, আসলে কোনো না কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন। জি, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।